নাকি? গাম্বাটা এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। রাডারটা বেশি বড় হয়ে যাচ্ছে, যখন হাওয়া দিচ্ছে ওতেই ওই হাওয়াতেই নড়ে যাচ্ছে। এর হাওয়াতে মানে এর থেকে যে হাওয়াটা বেরোচ্ছে হচ্ছে বেশি, এমনি হাওয়াটাই নড়ে যাচ্ছে। ফুল স্পিড কোনটা এটা? না না, ফুল স্পিডে দিলে উল্টে যেতে পারে, ওই জন্য দিচ্ছি না। ওই দিক দিয়ে ঘুরে আয়, ওইদিকে যাই। সামনাসামনি ঘোরাচ্ছিস কেন? ওইদিকে ঘোরা, মাছ পুকুরে। ওই দে, ওই দে, ওই দে। বেটা ওইদিকে নিয়ে যা না। কি রে, সারা পুকুর ঘোরাবি কোথায়? ওই শ্যাওলার ওই দিকটা দিয়ে ঘুরিয়ে আন। এমনি হাওয়া দিচ্ছে না, ওতে নড়ে যাচ্ছে। আরে ওই দিকে যা না। ওদিকেই যাচ্ছে, কি করে যাচ্ছিস? হাওয়াতে নাড়িয়ে দিচ্ছে।